হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে আরেকটা নতুন একটা কন্টেন্ট নিয়ে এসে বসছি। আর আজকে আমার এই ভিডিওতে আমি বুঝাবো, আসলে আমার ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়, যার কারণে দেখা গেছে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন না। আমিও চিন্তা করছি এখন আমার ভিডিওগুলো শর্ট শর্ট করে করবো। দেখা গেছে আমার ভিডিও বেশিরভাগ সময় মানে 14 মিনিট, 15 মিনিট কিংবা 20 মিনিট হয়ে যায়। আসলে এতক্ষণ যাবত আসলে কেউই শুনতে চায় না। আহ যার কারণে আমি আজকে প্রত্যেকটা টপিক এখন কিন্তু চিন্তা করছি, পাখির যত সব টপিক গুলো আছে মানে বিষয়গুলো আছে সেগুলো আমি পার্ট বাই পার্ট করে দিব, তাহলে আপনাদের শুনতেও সুবিধা হবে এবং আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো আমি আজকে যে প্রবলেমটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হইতেছে আপনাদের যারা যারা কিনা পাখি পালেন, বিশেষ করে বাজিগর পাখির ক্ষেত্রে। আসলে কি মানে পাখির ক্ষেত্রে, যে কোনো পাখির ক্ষেত্রে আমার কাছে যেহেতু আমি বাজিগর পাখি পালি, সেই ক্ষেত্রে আমি বাজিগর পাখির কথাটা বললাম, কিন্তু প্রত্যেকটা পাখির ক্ষেত্রেই আমি আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো একই সিস্টেমে করতে হয়। তো আজকের বিষয়টা হইতেছে যে আপনাদের বাজিগর পাখির যদি ডিম পেটে ডিম আটকায় যায় তাহলে আপনারা কি করবেন। আসলে দেখা গেছে শখের একটা পাখি যদি আসলে এত এত শখ করে একটা পাখি আপনারা আনেন পালার জন্য, তো পাখিটা যদি কোনো প্রবলেম হয়ে যায়, হ্যাঁ বিশেষ করে যদি ডিম আটকায় যায় তখন কিন্তু আসলে পাখির অনেক প্রবলেম হয়ে যায়। আর ডিম আটকায়, ডিম আটকানোর কারণ আছে, কারণটা হইতেছে যদি আপনার পাখি দেখা গেছে অনেক অল্প বয়সে, পাখির বয়স একটা অ্যাডাল্টের বয়স আছে, ধরেন 8 মাস বয়সের একটা পাখি, এটা কিন্তু পুরো ফুললি অ্যাডাল্ট। হ্যাঁ, পাখির 6-7 মাস থেকে অ্যাডাল্টটা শুরু হয় পুরা। তো যাই হোক, তো যেগুলো নাকি অ্যাডাল্ট পাখিগুলো আছে, তো ওই পাখিগুলাদেরকে যদি আপনারা আহ মানে আহ, 2-3 বার আপনারা মনে করেন যে ডিম বাচ্চা করান, বাট আপনারা যদি ডিম বাচ্চা করার পরে আপনারা ভিটামিন না দেন, হ্যাঁ ভিটামিনের একটা কোর্স কমপ্লিট না করেন, তাহলে ওই পাখিগুলো আসলে অসুস্থ হয়ে যায় এবং মনে করেন যে তারা ওই যে এগ বাইন্ডিং এ পড়ে যায়, মানে ডিম আটকা যায় পেটের ভিতরে। তখন আসলে পাখির অনেক কষ্ট হয় এবং অনেক সময় দেখা গেছে পাখিগুলো মারাও যায়। যদি আপনারা এগ বাইন্ডিংটা আপনারা যদি মনে করেন ডিমটা পেটের থেকে যদি না বাই করে দেন, তাহলে ওই পাখিটা মারা যাবে। আপনারা যাতে যেসব পাখিগুলোর পেটে ডিম থাকে, হ্যাঁ তাদের যদি ডিম আটকে যায় তাহলে আপনারা কি করবেন সেটা আমি আজকে বলতেছি। তো এই যে আমার যে পাখিটা দেখতেছেন, এই যে পাখিটা খাইতেছে, তো এই পাখিটা কিন্তু ডিম আটকে গেছিল পেটের ভিতরে। তো দোস মোমেন্ট আমার খুব খারাপ লাগতেছিল। তো আমি তখন যা করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বাজারে যে কোনো ডাক্তারের দোকানে আপনারা কট লিভার অয়েল, মানে কট লিভার অয়েল, এটা একটা ক্যাপসুলের নাম। তো এটা একটা হিউম্যান হিউম্যান ক্যাপসুল আর কি, মানুষরা খায়। তো এই ক্যাপসুলটা আপনারা যদি পাখিদেরকে খাওয়ান, তাহলে এই পাখিটাকে মানে যে পাখিটার এক বাইন্ডিং গেছে সে তাকে যদি খাওয়ান, তাহলে দেখা গেছে সেই নিজের ইচ্ছায় ডিমটা পেড়ে দিবে। ঠিক আছে, তো আসলে যখন নাকি এগ বাইন্ডিং হয় তখন কিন্তু পাখিদের প্রচুর কষ্ট হয়, কারণ ডিম না পারতে পারলে কিরকম লাগে এটা মানে বুঝাতে পারবো না। যার নাকি যে অবস্থা না যায়, যে নাকি এই অবস্থাতে পড়ছে যেই পাখিটা, সেই ভালো বুঝে। ঠিক আছে, তো ওইটার একটা সলভ আমি আজকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো আমার এই পাখিটা কিন্তু এক বাইন্ডিং এ পড়ে গেছিল, তো আমি কিভাবে এই পাখিটাকে আমি মানে ভালো করছি সেটা আমি আজকে কোন ক্যাপসুলটা খাওয়ায় ভালো করছি, তো আমি সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো চলেন দেখানো যাক। তো বন্ধুরা, আরেকটা কথা না বললেই না, সেটা হইতেছে এই কড লিভার অয়েলটা কিন্তু আপনারা যারা যারা কিনা পাখি আপনারা মানে বাসায় পাইলা থাকেন, ঠিক আছে, তো তারা তো আপনারা রোদে দিতে পারেন না পাখিদেরকে। তো এই রোদের যে ভিটামিন ডিটা সেটাও কিন্তু এই ক্যাপসুলটা পূরণ করে থাকে, মানে রোদের অল্টারনেটিভে আপনারা এটা এই ক্যাপসুলটা খাওয়াতে পারেন। তো যাই হোক, যেটা নাকি বলতেছিলাম কিভাবে আপনারা ইউজ করবেন, তো এটা কিন্তু একটা মালসা নিছি আমি। এটা একটা মালসা। তো এই মালসার ভিতরে আমি মনে করেন যে সিড মিক্স নিয়ে নিছি প্রায় মালসার অর্ধেক। তো এই মালসাটার ভিতরে এই অর্ধেক সিড মিক্সের ভিতরে আমি 2টার মতন কড লিভার অয়েল নিয়ে নিছি। তো আপনারা যে কোনো একটা চোখা জাতীয় জিনিস নিয়ে নিবেন, সুই নিলে ভালো হয়। তো সুই দিয়ে আপনারা ছিদ্র করবেন, ছিদ্র করে ভালো করে এটার ভিতরে যে লিকুইডটা আছে এই লিকুইডটা ভালো করে আপনারা দিবেন চারিদিক দিয়ে। চারিদিক দিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন, এটা আপনারা যেরকম করে মুড়ি মাখেন, মুড়ি ভর্তা মাখেন, ঠিক সেইভাবে আপনারা এই মানে সিড মিক্সচারে মাখবেন। মাখার পরে মাখার পরে যদি দেখেন এটা একটু বেশি তেলতলা ভাব হয়ে গেছে, তাহলে কি করবেন আপনারা আরেকটু পরিমাণ সিড মিক্স নিয়ে নেবেন। সিড মিক্স নিয়ে তারপরে আবার এটা মাখবেন। মাইখা তারপরে কি করবেন, যে পাখিটা এগ বাইন্ডিং এ পড়ছে, মানে যেই পাখিটার পেটে ডিম আটকে আছে তাকে আপনি পরিবেশন করবেন। তো দেখবেন এই মানে পাখিটা খুব সুন্দর করে খাবে, যেহেতু আমার পাখিটা খাইছে সেহেতু আপনার পাখিটাও খাবে আশা রাখি। ঠিক আছে, অবশ্যই খাবে। তো খেলে দেখবেন আপনার পাখিটা তার নিজের ইচ্ছা মতন এই ডিম পাড়িয়ে দিবে, আপনাদের কোনো প্রেশার ক্রিয়েট করতে হবে না। তো
আপনারা দেখতেই পারতেছেন আমি খুব ভালো করে এরকম করে মিক্স করতে হবে, ঠিক আছে, একটু আবার ধৈর্য নিয়ে করতে হবে, ঠিক আছে। তো আমার এই জায়গাতে যখন নাকি আমি মাখতেছিলাম তখন আমার কাছে একটু কনফিউশন হয়েছিল যে বেশি তেল তেলা ভাব হয়ে গেছে, এরপর আমি আর একটু সিড মিক্স মিশিয়ে নিছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই জায়গাতেই শেষ করতেছি, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, নিজের শরীরের প্রতি যত্ন দিবেন, এবং যারা নাকি আমার এই চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা কিনা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং অবশ্যই পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো টাটা, বাই বাই।